প্রাইসটা হচ্ছে আপনার ৩৭,৭০০ টাকা এবং এটার প্রাইস হচ্ছে ৩৯,৯০০ টাকা এবং ওইটার প্রাইস হচ্ছে ৩৯,২৯০ টাকা। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, ওয়েলকাম টু আনাদার নিউ ব্লগ। ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিও খুবই স্পেশাল। আজকে ভিডিও হচ্ছে ফ্রিজ নিয়ে। যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রিজ খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিও খুবই হেল্পফুল হবে। তো ফ্রেন্ডস, যেহেতু আমরা বাঙালি, তো আমাদের একটি বাঙালি ঐতিহ্য থেকে যায়, ওয়ালটনের মধ্যে একটা মায়া আমাদের অল টাইমে থেকে যায়। সেই ধারাবাহিকতা আমি আজকে চলে আসলাম ওয়ালটনের একটা শোরুমেতে। তো ফ্রেন্ডস, তাদের অ্যাড্রেসটা যদি আমি বলি, তাদের অ্যাড্রেস নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকা, নুরুন্নাসা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের অ্যাড্রেস যাবতীয় ইনফরমেশন আমি ভিডিওর নিচে দিয়ে দেবে, আপনি ওখান থেকে কানেক্ট করে নেবেন। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি কথা, যারা আমি ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো ফ্রেন্ড, চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। Press the bell icon on the YouTube app and never miss another update. আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে আব্দুল কাইম স্যার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন স্যার? জি স্যার, ভালো। স্যার, এক ফার্স্ট আমাদের কোন ফ্রিজটা থেকে শুরু করব? আগে আমরা প্রথমে 11 সেফটি বা 10 সেফটি 9 থেকে শুরু করি। প্রথমত আমাদের এই আপডেট এই মডেলটা আসছে নতুন WFA 2A3GD EH। ফ্রেন্ড, আমি যদি ফ্রিজটা দেখানোর চেষ্টা করি ভিতর সাইডটা। জি, এটা 50-50 ডিপ 50-50 না? ডিপ যতটুক নরমাল ততটুক। ডিপে 60 কেজি ক্যাপাসিটি, টোটাল 213 লিটার। ভিতর দেখতে অনেকটা এরকম হবে। জি, এটার প্রাইসটা হচ্ছে 25,690। 25,690 টাকা। তো ফ্রেন্ড, আপনারা এই ফ্রিজটা নিতে পারছেন মাত্র 25,690 টাকা। তারপরও 11 সেফটি আরও কমের মধ্যে আছে, যে 24,800 টাকা। এটা 24,800, ভিতর 213 লিটারই, একই সাইজ, ভিতরও একই। ভিতর সেটটা যদি দেখানোর চেষ্টা করি, দেখতে অনেকটা এরকম হবে। এটাও 50-50, প্রাইস কত হবে? 24,800 টাকা। 24,800 টাকা। এটাও 24,800, কালার শুধু ভিন্ন। এটা আরেকটা মডেল 11 সেফটি 213 লিটারের, এটা 25,300 টাকা। যদি আমি ভিতর সেটটা যদি দেখানোর চেষ্টা করি, ভিতরে সব এক, জাস্ট শুধু দরজার লুকিংটা একটু ভিন্ন। এটারে কয়েকটা করে কালার আছে আমাদের কাছে কালেকশন। এই যে এটা শুধু বর্ডার নাই দেখে একটু দামটা বেশি, এটাতে বর্ডার আছে যার কারণে একটু দাম কম, এবং এটা একদমই নতুন আসছে এই জন্য এটার দাম একদম বেশি। এটা তো বর্ডার নাই, জাস্ট শুধু এতটুকু ডিজাইনের কারণে দামটা একটু বেশি। নেক্সট আমরা যে ফ্রিজটা দেখবো, তারপরে এখানে আছে আমাদের 14 সেফটি 244 লিটার। এটাও প্রায় ডিপ এবং নর্মাল প্রায় 50-50 কাছাকাছি। এটার দাম কত যাচ্ছেন আপনারা? এটা আমাদের প্রাইস 28,500 টাকা। এটাতে একটা সুবিধা হচ্ছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, কোনো স্টেবিলাইজার লাগে না, এটা স্টেবিলাইজার সেট করাই থাকে। আচ্ছা, যেটা যেটা ফ্রিজের বডিতে এবং ইয়েতে লেখা থাকে আমাদের নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এখানে লেখা। এই যে এটা কালার একই, জাস্ট এই স্টিকারটা লেখা থাকে আমাদের। এটার প্রাইস কত যাচ্ছে? এটা 28,500 টাকা। এটার মধ্যেও 5-6টা কালার আছে। 500 টাকা। কালারগুলো কি এখানে সব? কালার আপাতত 2টা খোলা, তারপরে আরও কালার আছে। এটাও 14 সেফটি, এটার দামটা একটু কম, ভিতরে একই এবং লিটারও 244 লিটারই। ভিতর সেটটা যদি বিয়ার্স আমি দেখানোর চেষ্টা করি, দেখতে অনেকটা এরকম হবে। এটা যে বর্ডারের কারণে এটার দাম কম, এটা 600 টাকা দাম, 28,500 থেকে 600 টাকা দাম কম, মানে 27,900 টাকা। 27,900 টাকা। এটার দাম চাচ্ছেন আপনারা 27,900 টাকা। ঠিক আছে। তারপর আছে আমাদের এখানে 13.5 সেফটি 244 লিটার। এটা হচ্ছে 40 আর 60, ডিপ 40, নর্মাল 60। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া? এটা আমাদের কাস্টমার প্রাইস আছে 27,400 টাকা। 27,400 টাকা। এটা মডেলটা খুব ওটার থেকে ডিফারেন্স, হ্যাঁ, সেই জন্য এটা প্রাইসটা একটু বেশি। এদের মধ্যে আরেকটা কালার, এই একটা কালার, দুইটা কালার ভিউয়ার্স। আপনি এই একটা কালার আর এইটা আরেকটা কালার, এই একটা কালার আপনি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস একই, কালার ভিন্ন। হ্যাঁ, প্রাইসটা যদি আমরা বলতে 27,400 টাকা। 27,400 টাকা। প্রাইস হচ্ছে 35,300 টাকা। 35,300 টাকা।
আর সার্ভিসিং এর সম্পর্কে সার্ভিসিং কম্প্রেসার 12 বছর, পার্টস 4 বছর, ফ্রি সার্ভিসটা 5 বছর। প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি কার্ডেই সব ওয়ারেন্টি কার্ডগুলো লেখা থাকে আমাদের। তো ফ্রেন্ডস, আপনাদের জন্য সুবিধার্থে আমি বলে রাখি, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে চিন্তা করবেন না, কারণ এটাও 13.5 সেফটি 244 লিটারই। এটা হচ্ছে বর্ডারের কারণে দাম একটু কম, এটা 26,950 টাকা। ভিতরে সেটটা দেখেন, বুঝছেন, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। আমাকে অনেকদিন কমেন্ট করতেছিলেন যে ফ্রিজের ভিডিওগুলো দেখেন, কিন্তু আমি আজকে চলে আসলাম ওয়ান্ডার শোরুমে, দেখতে পাচ্ছেন। তবে এটার দাম আপনার কত যাচ্ছে? এটা 26,950 টাকা। 26,950 টাকা। দুইটা কালার না? তারপরে আরও কালার আছে এটাতে, 5-6 প্রত্যেকটারই 5-6টা কালার আছে আমাদের কাছে। তারপরে এখানে একটা আছে, এটা আপনার 18 সিফটি 293 লিটার। এটা নিচে ডিপ, উপরে নর্মাল। উপরে নর্মাল, নিচে ডিপ। বুঝলাম। ডয়ারটা খুলে হ্যাঁ, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবে কাস্টমার, চাইলে ডয়ার খুলে রাখতে পারবে খাবার। আবার যদি আলাদা আলাদা রাখতে চায় সেজন্য ডয়ার ইউজ করতে পারবে। এটা হচ্ছে ভেজিটেবল বক্স, এটা এখানে ভেজিটেবল রাখার জন্য। খুবই আধুনিক সিস্টেম করা হয়েছে। এখানে বক্স সিস্টেম করা আছে, আপনি চাইলে বক্স ইউজ করতে পারেন, বক্স ছাড়াও ইউজ করতে পারেন। হ্যাঁ, এটার দাম পড়বে 33,200 টাকা। 33,200 টাকা। ফ্রেন্ড, আমি যদি পুরোটা ফ্রিজ দেখানোর চেষ্টা করি, এর প্রাইস চাচ্ছে তারা 33,200 টাকা। তো আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে ভাইয়া একেবারে ছোট ফ্রিজ কিনতে চায়, সেক্ষেত্রে আমাদের এই ফ্রিজগুলো আছে। 8 সিফটি ফ্রিজ। অনেকে ছোট ফ্রিজ যারা ভাবছেন যে ছোট ফ্রিজ কিনতেন, যে অনেকে আমাকে ভিডিও কমেন্ট করতেছেন যে বড় ফ্রিজের পাশাপাশি ছোট ফ্রিজকে যাতে দেখাই, সেক্ষেত্রে আজকে ফ্রিজটা নিয়ে আসলাম। তো এটা কত লিটার? এটা আপনার 132 লিটার। 132 লিটার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই কালারটা দেখতে অনেকটা এরকম হবে। আর আরেকটা কালার আমি দেখানোর চেষ্টা করি। ভিতর লুকটা অনেকটা এরকম হবে। ছোট, ভিতর সাইজটা খুব বড় আমি দেখতে পাচ্ছি। যতটা ছোট ভাবছিলাম তত ছোট না, ভিতর সাইডে খুব গ্যাপ, খুব স্পেস আছে। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া? এটা হচ্ছে 19,500 টাকা। 19,500 টাকা। এর মধ্যে আরেকটা কালার একই, শুধু কালারটা ভিন্ন। দুইটা কালার। এখানে তাদের কালার অনেকগুলো কালার আছে, যেহেতু জায়গা স্বল্পতার কারণে সবগুলো ডিসপ্লে করতে পারতেছে না। আপনার তাদের শোরুমে আসলেই যে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস চাচ্ছে মাত্র 19,500 টাকা। 19,500 টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। তো নেক্সট, তারপর আছে আমাদের 9 সিফটি 144 লিটার ক্যাপাসিটি। ভিতর সেটটা যদি আমি দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, এই ভিতর সেটটা দেখতে এরকম হবে। আর আপনার চাইলে এখানে ইগো রাখতে পারবেন, ডিম রাখতে পারবে, সিস্টেম আছে। তো এর প্রাইসটা কত যাচ্ছে? এটা প্রাইস হচ্ছে 20,500 টাকা। 20,500 টাকা। তারপরে 11 সিফটির মধ্যে কেউ যদি ফাইবার ডোরের নিতে চায়, সেক্ষেত্রে এই কালার এগুলো আছে আমাদের। অর্ধেক 50-50 আর কি। এটার প্রাইসটা আপনার 22,990 টাকা। 22,990 টাকা। এটা আমি আউটসাইডটা দেখাই। এটার মধ্যে একটা কালার, একটা কালার, দুইটা কালার। আর এটা হচ্ছে নো ফ্রস্ট ফ্রিজ, যে সাইডে বরফ জমবে না এরকম একটা ফ্রিজ, ছোটোর মধ্যে, যদি কেউ নিতে চায়। এটা প্রাইস কত যাচ্ছে? এটা হচ্ছে 26,500 টাকা। কত লিটার এটা? এটা হচ্ছে আপনার 217 লিটার। 217 লিটার। এটাতে স্টেবিলাইজার সেট করা, নো নেট ভোল্টেজ স্টেবিলাইজার লেখাই আছে, কোনো স্টেবিলাইজার লাগবে না এটাতে। তারপরে আছে লাস্ট আপনার 10 সিফটি। এটা 10 সিফটি আমাদের। এটা আপনার 176 লিটার ক্যাপাসিটি। প্রাইস কত যাচ্ছে? এটা হচ্ছে 22,250 টাকা। 22,250 টাকা। তো ফ্রেন্ডস, আমি যদি এটা আউটলুকিংটা দেখাই, আউটলুকটা খুবই গর্জিয়াস করা হয়েছে আর খুবই কালারফুল। তো আপনি এটা নিতে পারেন। এর পাশে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, পাশে যেটা, এটাও 10 সিফটি, একই ক্যাপাসিটি, জাস্ট ফাইবার ডোর। এটার দামটা কম, 21,100 টাকা। 21,100 টাকা। ডিপ ফ্রিজ আছে, আপনাকে দেবেন। তো কোরবানিতে আসলে চাহিদা বেশিরভাগ ডিপ ফ্রিজের বাড়ে আমাদের। তো ডিপ ফ্রিজের ক্যাপাসিটি প্রথমে ছোট, যেটা আমাদের 145 লিটার, এটাতে 145 লিটার রাখতে পারবেন। এটার দাম পড়বে 21,950 টাকা। আউটলুক যদি দেখেন
ওয়ালটনের একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে, কারণ বিদ্যুৎ সাশ্রয়ী। তারা বাংলাদেশেতে আমাদের যে প্রোডাক্টগুলো তারা দেশি পণ্য সতেজ করে, যেহেতু আমরা বাঙালি আমরা দেশি পণ্য পছন্দ করি, সেক্ষেত্রে ওয়ালটনটা চয়েস করতে পারে। তো এটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া? 21,950 টাকা। 21,950 টাকা। এর মধ্যে একটা আরেকটা কালার আমাদের, এটা দুইটা কালার। কালারটা আপনার দেখতে পাচ্ছেন খুবই জুস, আমাদের খুব ভালো লাগছে। এই দুইটা কালার খুব আপনার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন, ক্যামেরার ভিতরে খুব ফুটে উঠছে ফ্রিজ দুইটা। তো সেক্ষেত্রে দুইটার প্রাইসই তারা কালার দুইটা একই, কালার দুইটা যাচ্ছে আলাদা। প্রাইসটা কত ভাই? 21,950 টাকা। 21,950 টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন, তারপরে দেখতেছেন এটা আমাদের 205 লিটার ক্যাপাসিটি। 205 লিটার। এর ভিতরের লুকিংটা যদি আমি দেখানোর চেষ্টা করি, 205 লিটার এর প্রাইস কত যাচ্ছে? এটা 24,460 টাকা। 24,460 টাকা। জি, এটা আপনার গ্লাস ছাড়া ফাইবার ডোরের, আর এটা আমাদের 205 লিটার গ্লাসের। এটা 25,900 টাকা। ভিতরে ক্যাপাসিটি একই 205 লিটার। তো ফ্রেন্ড, আমি আবারও বলে রাখি, এই প্রাইসগুলো কিন্তু আস্কিং প্রাইস, তাদের সাথে কথা বলতে পারবেন। তাছাড়া আমাদের প্রাইসগুলো waltonbd.com এর ভিতরে আমাদের প্রাইসগুলো সব দেওয়া থাকে। এটাও 205 লিটার, এটা ভিতরে স্লাইড সিস্টেম। এভাবে কেউ এক সাইড খুললে এক সাইডে হাওয়াটা বেরোবে না, যার কারণে স্লাইডটা করছে। এটা 24,960 টাকা। 24,960 টাকা। জি, আর এটাতে রেটটা একটু বড় আমাদের 255 লিটার। দেখো আপনি কষ্ট করে ওই যে জালি ফ্যান দিতে আসলে জালি ফ্যান দিলে না, ফ্যানটা একটা দিবে উপরে উপরে এখানে নিয়ে এসে দিবে। এই যে আমাদের 255 লিটার ক্যাপাসিটি এটা। তো ফের আমরা আরেকটি বড় ফ্রিজ দেখানোর চেষ্টা করি। এর ভিতরে কত লিটার? এটা 255 লিটার। 255 লিটারের ফ্রিজটা। আর আপনার চাইলে এখানে মাংস, মাংস একসাথে রাখতে পারেন। জি, তো সেক্ষেত্রে প্রাইস কত? এর প্রাইসটা হচ্ছে 27,950 টাকা। 27,950 টাকা। তার আরো বড় আছে আমাদের ডিপ ফ্রিজ আরেকটা, ওইটা এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটি। আমরা ডিপটের মধ্যে সবচেয়ে আরেকটি বড় ফ্রিজ দেখানোর চেষ্টা করি। এটাই সবচেয়ে বড় আমাদের, এটা সবচেয়ে বড় একটা ফ্রিজ। এটা 300 লিটার ক্যাপাসিটি। 300 লিটারের ক্যাপাসিটির ফ্রিজ দেখতে পাচ্ছেন। এই ভিতরের লুকিংটা যদি আমি দেখানোর চেষ্টা করি, ভিতরের লুকিংটা অনেকটা এরকম হবে, খুব বড়। আর ভিতরে স্পেসটাও খুব অনেক। আর বাইরের লুকিংটা যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখতে অনেকটা এরকম হবে। এর প্রাইস কত যাচ্ছেন ভাইয়া? এটা 30,700 টাকা। 30,700 টাকা। এর গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো একই। আপনারা তাদের সাথে কথা বলবেন, আর কোনো সমস্যা হলে আশা করি আল্লাহর রহমতে তাদের যে শোরুমটা ওয়ালেন্টের যে আমাদের ওয়ালেন্টের যে সুনাম করছে বাংলাদেশে, কোনো সমস্যা হবে না। তবুও যদি সমস্যা হয় তারা আপনার পাশে আছে। তো এখন আমরা যে যাবো ওয়াশিং মেশিন আমাদের এর সবচেয়ে বড় ফ্রস্টের মধ্যে 2150। 2150 একটা ফ্রিজ। এটা ডিপ 80 কেজি রাখতে পারবে ক্যাপাসিটি ডিপের। টোটাল 365 লিটার। এরকম হবে। এটার মধ্যে দুইটা ডিজাইন হয়, একটা এই যে বর্ডার এবং একটা বর্ডার ছাড়া। বর্ডার ছাড়াটা এরকম না? হ্যাঁ, তিনটা ডিজাইন হয়। আরেকটা ডিজাইন ওই যে ওইখানে আছে আমাদের, একই সাইজের ডিজাইন তিনটা। তো ফ্রেন্ডস, আপনার যেটা পছন্দ অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আর তাদের সাথে যোগাযোগ করবেন। তবে এর সম্পর্কে এই যে এটার প্রাইসটা হচ্ছে আপনার 37,700 টাকা, এবং এটার প্রাইস হচ্ছে 39,900 টাকা, এবং ওইটার প্রাইস হচ্ছে 39,290 টাকা। 1950 কালেকশন, এই একটাই কালার আপাতত। এটা 348 লিটার। তো ফ্রেন্ডস, আপনি যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটার 338 লিটার একটা ফ্রিজ। তো ভিতর সাইডটা দেখতে অনেকটা এরকম হবে। আর বাইরের লুকিংটা যদি আমি দেখাই, বাইরের লুকিংটা দেখতে অনেকটা এরকম হবে। ওয়ারেন্টি কার্ডের দেওয়া আছে, তো সেক্ষেত্রে কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনি জাস্ট ওয়ারেন্টি কার্ডটা নিয়ে আসলেই তারা চেঞ্জ করে দেবে বা ঠিক করে দিবে, সার্ভিসিং করে দিবে। সার্ভিসিং যদি সমাধান না হয় তখন চেঞ্জ হবে। ফাইবার ডোরের, এবং এটা হচ্ছে গ্লাস সিস্টেম, দরজাটা গ্লাস। সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু বেশি। এটা হ্যাঁ, এই জন্যই প্লাসটা একটু বেশি। ফাইবার যেটা, এটা গ্লাস, দরজাটা গ্লাস কম, মানে আপনার দামটা কম, প্রায় 2,500-3,000 টাকা পার্থক্য হয় গ্লাসের জন্য। ফ্রেন্ডস, আপনারা অনেকে কমেন্ট করছেন যে ফ্রিজগুলোর প্রাইস বেশি হওয়ার কারণ কি? কারণ আমি আপনার বলে রাখি, এগুলো হলে কাঁচের না? হ্যাঁ, গ্লাসের। এগুলো হলো গ্লাস, আর এগুলো হলো ফাইবার ডোর।
ফাইবার তৈরি সেই ক্ষেত্রে এটার প্রাইস একটু বেশি কম বেশি হয়েছে। তো নেক্সট আমরা যে ফ্রিজটা দেখবো তারপর আছে 18 সিফটি, আমরা যে ফ্রিজটা দেখছি এই যেটা 18 সিফটি। এখন আমরা যে ফ্রিজটা দেখছি 18 সিফটি, ভিতরের লুকিংটা দেখতে অনেকটা এরকম হবে, খুবই গর্জিয়াস। কত লিটার হবে? এটা 320 লিটার। 320 লিটার। এটার প্রাইসটা হচ্ছে 32,700 টাকা। 32,700 টাকা। এটা একই কোয়ালিটির, জাস্ট শুধু কালার ভিন্ন। 32,700 টাকা। এটাও 18 সিফটি, এটা ডিজাইনটা করার জন্য এটার দামটা একটু বেশি, 33,250 টাকা, একই সাইজ। তারা এই ফ্রিজটার দাম যাচ্ছে 33,250 টাকা। 50 টাকা। এর ভিতরের লুকিংটা যদি আমি লুকিংটা দেখতে অনেকটা এরকম হবে। আর আউটডোর যে সিস্টেমটা সেক্ষেত্রে আপনি এই ক্ষেত্রে কোনো ঈদের বোনাস বা কোনো প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রেই ক্যাশ নিলে ডিসকাউন্ট পাবে, কাস্টমারের সাথে মিনিমাম 10% ডিসকাউন্ট পাবে। তারপরেও কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে যতটুকু যা করা যায়। আমার চ্যানেলের পক্ষ থেকে কিছু টাকা ডিসকাউন্ট করবেন? অবশ্যই আপনারা আসলে অবশ্যই ডিসকাউন্ট করবো আমরা।